তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় দুই ট্রাক চালকের মধ্যকার দ্বন্দ্বে অচলাবস্থার সৃষ্টি হয়। অবশেষে ৬ ঘণ্টা পর প্রশাসনের আশ্বাসে স্বাভাবিক হল হিলি স্থলবন্দর। বৃহস্পতিবার সকালে হঠাৎ হিলি স্থলবন্দরের প্রবেশদ্বারে ট্রাক দিয়ে ব্যারিকেড দেয় ভারতীয় চালকরা। এতে বন্ধ হয়ে যায় পণ্য আমদানি রফতানি কার্যক্রম। হামলাকারীদের বিচারসহ নিজেদের নিরাপত্তার দাবি জানান বিক্ষোভকারীরা। পরে ভারতীয় প্রশাসনের আশ্বাসে ৬ ঘণ্টা পর ব্যারিকেড তুলে নেন চালকরা। লেবারের টাকা রিসিভের জন্য নিয়ে খেসাল। প্রশাসন থেকে শুরু করে ভারতীয় এক্সপোর্টার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে সকলে মিলে আমরা এখন সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমাদের এক্সপোর্টগুলো আবার চালু হয়েছে, ইম্পোর্ট চালু হয়েছে। এদিকে পণ্য আমদানি বন্ধে সবচেয়ে বেশি বিপাকে পড়েন ব্যবসায়ীরা। বিশেষ করে দেশে প্রবেশের অপেক্ষায় থাকা ট্রাক বোঝাই পেঁয়াজ নষ্ট হওয়ার শঙ্কা দেখা দেয়। যেহেতু পেঁয়াজের টাকাটুকু মানুষকে দেওয়া আছে, পেঁয়াজ ঢুকলে পরে আমরা পেঁয়াজ নিয়ে বাইরে পাঠাই আমরা। বুধবার রাতে হিলি স্থলবন্দরে টাকা কম বেশি দেওয়াকে কেন্দ্র করে মারামারিতে জড়ান ভারতীয় দুই ট্রাক চালক। সময় সংবাদ, হিলি।